All right. So, chapter 5, topic 5.2.5, mitochondria. Mitochondria known as the powerhouses of the cell. Ekta choto short question eta roilo ki mitochondria are known as the powerhouse of the cell. Mitochondria have two membrane coverings. So, duto layer thake, that is two membrane coverings thake. The outer membrane is porous while the inner membrane is deeply folded. बारे मेम्ब्रेन टा पोरस माने जेटा दे सब्सटेंस इन आउट करते पारे पोरस माने कि फुटो फुटो थाके गैप थाके आ भेतरे मेम्ब्रेन टा डीपली फोल्डेड फोल्डेड माने भेतर दिके फोल्ड फोल्ड करा थाके छवि आछे कि मध्ये माइटोकांड्रिया प्लांट सेले देख एकटा बारे लेयर आछे भेतर दा देख तो माने वी वी शेप देखते पाछिस हयतो तो छोट वी वी ओटाई होच्छे माने भेतर दिके फोल्ड फोल्डिंग फोल्डिंग आछे ओटा ठीक आछे भेतर दिके जेटा ढुके ढुके आछे गुटी गुटी आर एनिमल सेले दिया आछे कि एनिमल सेल माइटोकॉन्ड्रिया हाँ देवाच माने छोटो आचे ताओ देखा आचे आर इत्थे के बड़ो की सो टू मेम्ब्रेन्स आर देयर दर मुद्दे बाहरेटा पोरस थाके भीतरेटा डीपली फोल्डेड थाके अनेक भीतर पोजन्तो दीज फोल्ड्स इंक्रीज सरफेस एरिया फॉर एटीपी जनरेटिंग केमिकल रिएक्शंस तो ये फोल्डे कारण जेहेतु भीतरे भीतर अनेकटा ढुके आचे जायगाटा बेड़े जाए माने भीतरे अनेकटा जायगार संगे कन्टैक्टे थाके एरा जाते एटीपी सरफेस एडिनो ट्राइफॉसफेट दैट इज द एनर्जी कॉइन तई तो ये कि बला एनर्जी कॉइन बला है एटा जे जनरेट है केमिकल रिएक्शन से एरा एब्जॉर्ब करते पारे द एनर्जी रिक्वायर्ड फॉर वेरियस केमिकल एक्टिविटीज नीडेड फॉर लाइफ इज रिलीज बाय माइटोकॉन्ड्रिया इन द फॉर्म ऑफ एटीपी एडिनोसाइन ट्राइफॉसफेट मॉलिक्यूल्स ता टोटल जा सेलर मध्य एनर्जी दरकार जेको वर्कर जो by any part it is provided by mitochondria আর ওই এনার্জিটা কি ফর্মে থাকতে যেরকম আমরা বাড়িতে এলপিজি ইউজ করি কেরোসিন ইউজ করি ইলেকট্রিসিটি অ্যাজ ইন আমাদের ইন্ডাকশন ইউজ করি ডিফারেন্ট ফর্মস অফ ফিউল আর দেয়ার তাই তো কাবিল আর এখানে আমাদের শরীরে কিন্তু এটা এটিপি ফর্মে এটা তৈরি হয় দ্যাট ইজ অ্যাডিনোসাইন ট্রাইফসফেট মলিকিউলস এটিপি ইজ নোন অ্যাজ দ্য এনার্জি কারেন্সি অফ দ্য সেল এটাকে এনার্জি কারেন্সি বলা হয় সেলের The body uses energy stored in ATP for making new chemical compounds and for mechanical work. So, ATP ta notun chemical compounds, proteins, lipids, jai hok, jegulo hok, or mechanical work, movement, transportation, and all, it jono use kora hai. So, ekhane modde ATP, what is ATP, characteristics of mitochondria dewa ache, and about ATP dewa ache, আর একটা হচ্ছে ফাংশন অফ বা ইউজ ইউজেজ অফ এটিপি দেওয়া আছে কি কি কাজের জন্য ইউজ করা হয় ঠিক আছে তিনটে মেন কোয়েশ্চেন আমরা পেয়ে গেলাম মাইটোকন্ড্রিয়া আর স্ট্রেঞ্জ অর্গানেলস ইন দ্য সেন্স দ্যাট দে হ্যাভ দেয়ার ওন ডিএনএ অ্যান্ড রাইবোজোমস দেফোর মাইটোকন্ড্রিয়া আর এবল টু মেক সাম অফ দেয়ার ওন প্রোটিনস তা দিজ আর বিট স্ট্রেঞ্জ অলসো একটু আলাদা অন্য থেকে কারণ একটা তাদের নিজস্ব একটা ডিএনএ আছে অন্য অন্য অর্গানেলসে কিন্তু নিজস্ব ডিএনএ নেই অন্য অর্গান মাইটোকন্ড্রিয়া কিন্তু ওয়ান অফ দ্য অর্গানেল মানে সেলের একটা পার্ট ঠিক আছে সেলের পার্টগুলোই পড়ছি আমরা কিন্তু এদের নিজস্ব ডিএনএ থাকে আর রাইবোজোমস থাকে আর রাইবোজোমস কি কাজ আমরা পড়েছি সিনথেসিস অফ ফ্যাটস অ্যান্ড প্রোটিনস ফ্যাটস বা লিপিডস বলতে পারি আমরা আর সেই জন্য এরা নিজস্ব কিছু প্রোটিনও বানাতে পারে নেক্সট টপিক প্লাস্টিডস প্লাস্টিডস আর প্রেজেন্ট ওনলি ইন প্লান্ট সেল নামই আছে প্লা প্লা প্লাস্টিডস মানে প্লান্টে আছে এগুলো অ্যানিমাল সেলসে প্রেজেন্ট থাকে না Now there are two types of plastics, chromoplasts, that is colored plastics, and leucoplasts, white or colorless plastics. So two types of plastics are there, colored or white but colorless. Chromoplasts containing the pigment chlorophyll are important for photosynthesis in plants. The chromoplastic ki thake, the green pigment called chlorophyll, which ক্লোরোফিলে কাজ কি দ্য মেইন ফাংশন অফ ক্লোরোফিল ইজ টু ট্র্যাপ দ্য সান এনার্জি সূর্য আলোটাকে ট্র্যাপ করা ওটাকে অ্যাবজর্ব করে যেটাতে তারপরে ইউজ করে এই ফটোসিনথেসিস প্রসেসে কাজে লাগে আর ক্লোরোপ্লাস্ট আর ইম্পর্টেন্ট ফর ফটোসিনথেসিস ইন প্লান্টস ক্লোরোপ্লাস্ট অলসো কন্টেইন ভেরিয়াস ইয়েলো আর অরেঞ্জ পিগমেন্টস ইন অ্যাডিশন টু ক্লোরোফিল তার সাথে সাথে ইয়েলো আর অরেঞ্জ পিগমেন্টসও থাকে তার ফলে দেখবি অনেকগুলো যেগুলো ডেকোরেটিভ প্লান্টসগুলো থাকে অর্নামেন্টাল প্লান্টস দেখবি হলুদ হলুদ মানি প্লান্ট এরকম থাকে কিছু জায়গায় আর অন্যান্য যেগুলো টবে থাকে স্কুল টু অফিসে দেখতে পারবি পার্পল কালারে এগুলো থাকে
because of these pigments only. Leucoplasts are primarily organelles in which materials such as starch, oils and protein granules are stored. Leucoplast ki ache? These are also organelles jar moddhe store thake. Ki ki store thake? Starch, that is the one form of carbohydrate only. Oils, protein granules, ei somosto jinish store thake. Mane eta storage jonno use thake. The internal organization of the chromoplast consists of numerous membrane layers embedded in a material called the stroma. কি বলছে? Chromoplastে যে ভিতরে যে total arrangementটা থাকে, তার মধ্যে কি কি থাকে? Numerous membrane layers embedded in a material called the stroma. Membrane মানে গাঁথা থাকে। তার সঙ্গে চিটে থাকে বা গাঁথা থাকে যেটা বলি আমরা। আর কি থাকে ক্রোমোপ্লাস্ট? নিউমারাস মেমব্রেন লেয়ার্স, অনেকগুলো লেয়ার্স থাকে মেমব্রেনে। মানে সোজা কথা বলতে পারি, যেরকম আমরা পরোটা খেয়ে থাকি, পরোটা অনেক লেয়ার থাকে, তো পরোটা যেটা হয় সেইভাবে অনেকগুলো লেয়ার থাকে, আর সেটা সব টোটাল কার সঙ্গে লেগে থাকে, গাঁথা থাকে একটা মেটেরিয়াল, সেই মেটেরিয়ালটার নাম কি হচ্ছে? স্ট্রমা। স্ট্রমার সঙ্গে সবগুলো চিটে থাকে। দিজ আর সিমিলার টু মাইটোকন্ড্রিয়া অ্যান্ড এক্সটার্নাল স্ট্রাকচার। তা এই যে কার কাকে বলছে এটা? এই স্ট্রমাকে। স্ট্রমার সাথে যে লেয়ার্সগুলো আছে এগুলো কেমন? মাইটোকন্ড্রিয়া মতন একটু দেখতে মনে হয়, সিমিলার ইন এক্সটার্নাল স্ট্রাকচার, মানে বাইরে থেকে দেখলে মাইটোকন্ড্রিয়া মতো মনে হয়। লাইক মাইটোকন্ড্রিয়া, দ্য মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডস অলসো হ্যাভ দিয়ার ওন ডিএনএ অ্যান্ড রাইবোজোমস। তাই যেরকম আমাদের মাইটোকন্ড্রিয়াতে অ্যানিমাল সেলসে দে হ্যাভ দিয়ার ওন ডিএনএ অ্যান্ড রাইবোজোমস, এদেরও কিন্তু নিজের ডিএনএ রাইবোজোমস থাকে। নামটা কিন্তু এখানে একটু আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে এখানে কিন্তু স্পেশাল একটা নাম দেয় না, এই ক্লোরোপ্লাস্ট। এখানে যেটা আমরা কথা বলছি ক্রোমোপ্লাস্ট। আর ক্রোমোপ্লাস্টটা কিভাবে তৈরি হয়েছে? ইট কনসিস্ট অফ নিউমারাস মেমব্রেন লেয়ার্স উইচ আর এমবেডেড ইন আ সাবস্টেন্স বা মেটেরিয়াল কল স্ট্রমা, ঠিক আছে? মানে স্ট্রমার সঙ্গে লেয়ার মিলে ক্রোমোপ্লাস্টটা তৈরি হয়েছে। ব্যাস, এটা হলো ব্যাপার। ভ্যাকিউলস, ভ্যাকিউলস আর স্টোরেজ স্যাক্স ফর সলিড অর লিকুইড কন্টেন্টস। তো ভ্যাকিউলসগুলো কি বলা হচ্ছে? স্টোরেজ স্যাক্স। স্যাক্স মানে বস্তা, যেখানে স্টোর হয়ে থাকে। কি থাকে স্টোর? কোনো সলিড মেটেরিয়াল বা লিকুইড কন্টেন্ট। ভ্যাকিউলস আর স্মল সাইজ ইন অ্যানিমাল সেলস, ওয়াইল প্লান্ট সেলস হ্যাভ ভেরি লার্জ ভ্যাকিউলস। অ্যানিমাল সেলসে ভ্যাকিউলসের সাইজটা ছোট থাকে, প্লান্টসে অনেক বড় থাকে। কেন? প্লান্টসের মধ্যে দে নিড টু স্টোর আ লট অফ ফুড, অ্যান্ড দ্যাট ফুড ওনলি উই ইট অ্যাজ ফ্রুট, ভেজিটেবল আর অনেক কিছু। The central vacuole of some plant cells may occupy 50 to 90% of the cell volume. Ta bolche central vacuole mane vacuole er majkhane ta 50 theke 90% khali mane total cell er je volume ache jayga tar 50 to 90% kintu ei vacuoles guloi jayga ta khie nei. Mane cell er ekta major part hocche vacuole in plant cells. Mathay rakhbe in plant cells. In plant cells vacuoles are full of cell sap and provide turgidity and rigidity to the cell. তা এই প্লান্ট সেলসে ভ্যাকিউলসটা কিসে ভর্তি থাকে? সেল স্যাপ। স্যাপ মানে হচ্ছে রস, লিকুইড। সেটা কিছুতে একটু পাতলা থাকে, কিছুটা একটু গাঢ় থাকে। দেখবে কিছু কিছু গাছ ওই আকন্দা ফুল বলে, ওইটা ভাঙলে সাদা সাদা রস টপ টপ পড়ে। কাঁঠাল সাদা একটা রস, আঠা জাতীয়। তো কিছুতে ভ্যারি করে, অ্যাকর্ডিং টু প্লান্টস ভ্যারি করে। তা এই সেল স্যাপটা এটাতে কি প্রোভাইড? টার্জিডিটি মানে একটা টাইট, একটা ফিক্স বা একটা শেপ, শেপের মধ্যে থাকে। আর রিজিড মানে ঠোস, যেটা হিন্দিতে বলি ঠোস, বা একটা টাইট শেপ একটা তাকে দেয়, একটা শক্ত বক্ত শেপ দেয়। ম্যানি সাবস্টেন্সেস অফ ইম্পর্টেন্স ইন দ্য লাইফ অফ দ্য প্লান্ট সেল আর স্টোর্ড ইন ভ্যাকিউলস। তা গাছের অনেক কিছু যেটা তাদের লাইফ সাইকেলে লাগে সেই জিনিসগুলো কিন্তু ভ্যাকিউলসে স্টোর থাকে। দিজ ইনক্লুড অ্যামিনো অ্যাসিডস, এগুলো মার্ক করে রাখবে, সুগারস, ভেরিয়াস অর্গানিক অ্যাসিডস অ্যান্ড সাম প্রোটিনস, এগুলো স্টোর থাকে। In single-celled organisms like amoeba, the food vacuole contains the food items that the amoeba has consumed. Amoeba the ki hoy je khawar ta khay seta ekhane store hoye thake. In some unicellular organisms, specialized vacuoles also play important roles in expelling excess water and some waste from the cell. Ar kichu kichu unicellular organisms ki kore je waste ta ba extra khawar ta seta vacuole er moddhe joma thake, diye otake এক্সক্রিট করে ওরা বার করে দেয়। অ্যামিবাতে কীভাবে এক্সক্রিশন হয়? যেমন স্টোর হয়ে গেল ওয়েস্টটা,
আস্তে আস্তে ওইটা ওদের সাইডে বাউন্ডারি সাইডে চলে যায়, দেন ওপেনিং টেক্স প্লেস, বাউন্ডারিতে চলে এলো, দি বাউন্ডারিটা একটু খুলে যায়, সেখান থেকে দে এক্সপেল আউট দ্য ওয়েস্ট। যেমন ওরা ফুডটা যেভাবে নেয় ঘিরে নিয়ে ভেতর ঢুকি নেয়, ঠিক সেইভাবে কিন্তু উল্টো প্রসেসে তারা ওয়েস্টটাও কিন্তু বার করে নেয়, ওয়েস্টটাকে সাইডে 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 গায়ের সাইডে নিয়ে যায় একদম আউটসাইড কভারিং, দিয়ে ওরা একটু গ্যাপ করে দেয়, ইট গোজ আউট। ইচ সেল দাস অ্যাকোয়ার্স ইটস স্ট্রাকচার অ্যান্ড এবিলিটি টু ফাংশন বিকজ অফ দ্য অর্গানাইজেশন অফ ইটস মেমব্রেন অ্যান্ড অর্গানেলস ইন স্পেসিফিক ওয়েস। তা প্রত্যেকটা সেল তার স্ট্রাকচার মানে কাঠামো যেটা টোটাল স্ট্রাকচারটা আর এবিলিটি টু ফাংশন কাজ করার ক্ষমতা ওটা পায় কি করে পায়, বিকজ অফ দ্য অর্গানাইজেশন অফ ইটস মেমব্রেন অ্যান্ড অর্গানেলস ইন স্পেসিফিক ওয়েস। তার মেমব্রেনগুলো প্লাস কেন মেমব্রেনে কাজ আছে, মেমব্রেনে তো পারমিশন ইন আউট পারমিশন দিতে হবে, প্লাস অর্গানেলসগুলো যাতে স্পেসিফিক ওয়েতে ওরা কাজ করতে পারে, তবেই গিয়ে কিন্তু টোটাল সেলটা ঠিকঠাক কাজ করবে এবং তার স্ট্রাকচারটা ঠিক থাকবে। দ্য সেল দাস হ্যাজ এ বেসিক স্ট্রাকচারাল অর্গানাইজেশন, দিস হেল্পস দ্য সেলস টু পারফর্ম ফাংশনস লাইক রেসপিরেশন, অবটেনিং নিউট্রিশন অ্যান্ড ক্লিয়ারিং অফ ওয়েস্ট মেটেরিয়াল অর ফর্মিং নিউ প্রোটিনস। এই সমস্ত আরও মানে টোটাল কাজটাই কিন্তু সেলসগুলো করে থাকে, ইজেশন ডাইজেশন যতগুলো আমরা পড়ি ছোট ক্লাসে পড়েছিস নিশ্চয়ই, ইজেশন ডাইজেশন এক্সক্রিশন। দাস দ্য সেল ইজ দ্য ফান্ডামেন্টাল স্ট্রাকচারাল ইউনিট অফ লিভিং অর্গানিজমস, ইট ইজ অলসো দ্য বেসিক ফাংশনাল ইউনিট অফ লাইফ। তাহলে আমরা কম্বাইন করে বলতে পারি সেল ইজ দ্য স্ট্রাকচারাল অ্যান্ড ফাংশনাল ইউনিট অফ লাইফ, যেটা স্ট্রাকচারও দেয় প্লাস টোটাল ফাংশনটাও তার মধ্যে হতে থাকে। সেল ডিভিশন, নিউ সেলস আর ফর্মড ইন অর্গানিজমস ইন অর্ডার টু গ্রো, বড় হওয়ার জন্য নতুন সেল দরকার, টু রিপ্লেস ওল্ড যেগুলো পুরনো হয়ে গেছে সেলস, দোজ হু ক্যানট ফাংশন প্রপারলি তাকে রিপ্লেস করা, ডেড অ্যান্ড ইনজার্ড সেলস যারা মরে গেছে যে সেলসগুলো প্লাস ইনজার্ড হয়ে গেছে তাকে আবার রিপ্লেস করে, প্লাস কি করে ইনজার্ড যেগুলো হয়ে যায় ডেড হয়ে কি হয় লাইজোজোমস, হ্যাঁ দে ডাইজেস্ট করে নেয়, সেই জন্য সুইসাইডাল ব্যাগস বলা হয়। অ্যান্ড টু ফর্ম গ্যামেটস রিকোয়ার্ড ফর রিপ্রোডাকশন, গ্যামেটস মেলে মেল গ্যামেটস স্পার্মস আর ফিমেলে ওভা বা ওভম এগস যেটা হয় গ্যামেটস ওগুলো তৈরি করে। দ্য প্রসেস বাই উইচ নিউ সেলস আর মেড ইজ কল সেল ডিভিশন, তা যে প্রসেস থেকে নতুন সেল তৈরি হয় দিস প্রসেস নোন অ্যাজ সেল ডিভিশন, ছোট্ট একটা ডেফিনেশন আছে। অ্যান্ড দের আর টু মেন টাইপস অফ সেল ডিভিশন, একটা হচ্ছে মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস। দ্য প্রসেস অফ সেল ডিভিশন বাই উইচ মোস্ট অফ দ্য সেলস ডিভাইড ফর গ্রোথ ইজ কল মাইটোসিস, তাই বেশিরভাগ কোন প্রসেসে সেল ডিভাইড হয় মাইটোসিসে হয়। ইন দিস প্রসেস কি হয়, ইচ সেল কল্ড মাদার সেল ডিভাইডস টু ফর্ম টু আইডেন্টিক্যাল ডটার সেলস। আমরা দেখতে পাচ্ছি একটা সেল, এই সেলের ভিতরে লাল আর এগুলো কি দেখছি, দিস আর দ্য অর্গানেলস, ঠিক আছে সেল অর্গানেলস জাস্ট এইভাবে দিয়েছে। নাও দিস মাদার সেল ডিভাইডস ইন টু টু ডটার সেলস, মানে দুটো আলাদা আলাদা সেলসে ডিভাইড করে। দ্য ডটার সেলস হ্যাভ দ্য সেম নাম্বার অফ ক্রোমোজোমস অ্যাজ মাদার সেল, যতগুলো ক্রোমোজোমস দেখো মাদার সেলে আছে, সাপোজ এই যে রেড অ্যান্ড ব্লু করে আমরা ভেতরে দেখছি ক্রোমোজোমস, দুটো রেড দুটো ব্লু এখানে দেখতে পাচ্ছ, ডটার সেলস কিন্তু দুটো রেড দুটো ব্লু মানে ইকুয়াল নাম্বার অফ ক্রোমোজোমস কিন্তু রয়েছে। ইট হেল্পস ইন গ্রোথ অ্যান্ড রিপেয়ার অফ টিস্যুজ ইন অর্গানিজমস, এটা গ্রোথ অ্যান্ড রিপেয়ারে হেল্প করে। স্পেসিফিক সেলস অফ রিপ্রোডাক্টিভ অর্গানস অর টিস্যুজ ইন অ্যানিমালস অ্যান্ড প্লান্টস ডিভাইড টু ফর্ম গ্যামেটস উইচ আফটার ফার্টিলাইজেশন গিভ রাইজ টু অফস্প্রিং। তা কি বলছে, স্পেসিফিক সেলস অফ রিপ্রোডাক্টিভ অর্গানস ইন হিউম্যান বিংস অর ইন অল দ্য অর্গানিজমস স্পেসিফিক সেল আছে রিপ্রোডাক্টিভ জন্য, প্লাস উই হ্যাভ ডিফারেন্ট রিপ্রোডাক্টিভ অর্গানস ইন মেলস অ্যান্ড ফিমেলস, আর আলাদা আলাদা অর্গান থেকে আলাদা আলাদা গ্যামেটসগুলো কিন্তু বেরোয় যেটা ফিউজ হয়ে, ফিউজ মানে কম্বাইন হয়ে রিপ্রোডাকশন বা অফস্প্রিং নতুন একটা জন্মায়। যেমন মেল অ্যান্ড ফিমেল গ্যামেট ফিউজ টুগেদার টু ফর্ম আ জাইগোট, পড়েছিস তো, দুটো মিলে জাইগোট হয় তারপর আস্তে আস্তে গ্রোথটা হয়। দে ডিভাইড বাই আ ডিফারেন্ট প্রসেস কল্ড মিওসিস উইচ ইনভলভস টু কনসিকিউটিভ ডিভিশনস, এখানে এই যে আমাদের সাপোজ হিউম্যান বিংসই বলা হচ্ছে, এখানে ডিভিশনটা কি হচ্ছে মিওসিস প্রসেস হচ্ছে, যেখানে পরপর কনসিকিউটিভ মানে পরপর ডিভিশন হয় কন্টিনিউয়াস। When a cell divides by meiosis, it produces four new cells instead of just two. The ekta cell jokhon divide hoy, charte hoy. Mitosis e kintu ekta theke dutu daughter cell hoy, ekhan theke ekta theke kintu charte hoy. The new cells only have half the number of chromosomes than the
দ্যাট অফ দ্য আদার মাদার সেলস অফ দ্য মাদার সেলস। তাহলে এখানে কি যে ডিভাইড হচ্ছে তার মধ্যে কটা থাকে, হাফ ক্রোমোজোমস থাকে যেন মাদার সেলস। এখানে হয় কি বলতো, মেল আর ফিমেল গ্যামেট থাকে, তো এবার এখানে মেল প্লাস ফিমেল দুটোরই হাফ হাফ নিয়ে ওয়ান হয়ে যায় হোল, বুঝতে পারছিস তো? মানে মেলের ডিভাইড হয়ে ওখানে মেলের যা ছিল তার হাফ ওখানে পেলো, ফিমেল থেকে হাফ ক্রোমোজোম পেলো, কিন্তু আলটিমেটলি কম্বাইন হয়ে কিন্তু নাম্বার অফ ক্রোমোজোমস রিমেইন সেম। ঠিক আছে, এই বলেছে না, ক্যান ইউ থিঙ্ক অ্যাজ টু ওয়াই দ্য ক্রোমোজোম নাম্বার হ্যাজ রিডিউস টু হাফ ইন ডটার সেলস? একটাই কারণ হচ্ছে কেন মেল ফিমেল যে দুটো গ্যামেট কম্বাইন হয় ফিউজ, তাদের ডিভাইড হয়ে কিন্তু আলটিমেটলি দুটো মিলিয়ে আবার কিন্তু হোল হয়ে যায়, পুরো হয়ে যায়। সেটা তোরা পরের ক্লাসে পড়বি। আর একটা কাজ দিয়ে থাকছি, সামারি পয়েন্টসগুলো অলওয়েজ পড়ে নেবে, হোয়াট ইউ হ্যাভ লার্ন লাস্টে কটা পয়েন্ট আছে না এগুলো অবশ্যই পড়ে নিবি, আর এক্সারসাইজগুলো একটু খাতায় করে নিবি, স্কুলে খাতা হোক বা যে খাতা হোক, একটু সুন্দর করে কোয়েশ্চেন করে নিবি। শর্ট কোয়েশ্চেন যদি কিছু থাকে দেখতে পাচ্ছি না সেগুলো বইয়ে করে নেবে, এখানে নেই তো শর্ট কোয়েশ্চেন নেই, ঠিক আছে? কোয়েশ্চেন না লিখলেও হবে, আনসারসগুলো পরিষ্কার করে চ্যাপ্টার হেডিং দিয়ে করবি। হ্যাঁ, আমি কিন্তু খাতা দেখবো।